আমরা নানা রকম লিটারেচার পড়েছি, জেনেছি, বাট আমরা যদি সত্যি লিটারেচারের গভীরে যেতে চাই, আমাদের এটা জানতে হবে, বুঝতে হবে কিসের মাধ্যমে এই লিটারেচার লেখা হয়েছে, আর তা হলো ল্যাঙ্গুয়েজ। অ্যাসপেক্টস অফ ল্যাঙ্গুয়েজ আমাদেরকে ল্যাঙ্গুয়েজের প্রকৃতি সম্পর্কে ডিটেলসে ধারণা দেবে। এছাড়াও ল্যাঙ্গুয়েজের বৈশিষ্ট্য, কাজ, আমাদের চিন্তার সাথে ল্যাঙ্গুয়েজের কী সম্পর্ক ইত্যাদি সম্পর্কেও ধারণা দেবে। সো দ্য ফার্স্ট ইউনিট, দ্য নেচার অফ ল্যাঙ্গুয়েজের প্রধান লক্ষ্য হলো মানুষের ভাষার প্রকৃতিকে বোঝা, ভাষার উৎপত্তি সম্পর্কে যে সমস্ত তত্ত্ব আছে তাদেরকে বোঝা, এবং মানুষের কথা বলার যে ভাষা তা অন্যান্য প্রাণীদের থেকে কিভাবে কতটা আলাদা সে সম্পর্কেও বোঝা। সো হোয়াট ইজ ল্যাঙ্গুয়েজ? এই ল্যাঙ্গুয়েজ ওয়ার্ডটি এসেছে ল্যাটিন ওয়ার্ড লিঙ্গুয়া থেকে, যার অর্থ হলো জীব। কোনো কথা বলার সময় আমাদের জীবকে সব সময় অ্যাক্টিভ থাকতে হয়, বাট এই ডেফিনেশনটা পুরোপুরি সঠিক নয়, কারণ জিভের অ্যাক্টিভ থাকা সত্যি হলেও ল্যাঙ্গুয়েজের ডেফিনেশন এর থেকেও অনেক গভীর। এবার যদি বলি ল্যাঙ্গুয়েজের ডেফিনেশন কি, ল্যাঙ্গুয়েজকে ডিফাইন করা কিন্তু এতটাও ইজি নয়। কেউ বলবে ল্যাঙ্গুয়েজকে আমরা কমিউনিকেশনের জন্য ব্যবহার করি, আবার কেউ বলবে কিছু শব্দ এক জায়গায় এনে বাক্য তৈরি করে ল্যাঙ্গুয়েজ হচ্ছে। বাট ল্যাঙ্গুয়েজ এই সবের থেকেও অনেক জটিল। ল্যাঙ্গুয়েজ এই টার্মটিকে অনেকে ডিফাইন করেছে, তো তাদের মধ্যে কয়েকটি দেখে নিই চলো। হকেট বলেছেন, ল্যাঙ্গুয়েজ ইজ দ্য মোস্ট ভ্যালুয়েবল সিঙ্গেল পজিশন অফ দ্য হিউম্যান রেস। অর্থাৎ আমরা প্রত্যেকে যা কিছু করছি তার সব কিছুতেই ল্যাঙ্গুয়েজকে ব্যবহার করছি। হাম্বল্ট বলেছেন, ম্যান ইজ ম্যান থ্রু দ্য ইউজ অফ ল্যাঙ্গুয়েজ অ্যালোন। অর্থাৎ ভাষা ব্যবহার করতে পারে বলেই মানুষ মানুষ হয়েছে। ট্রেগার বলেছেন, আমাদের কণ্ঠস্বর থেকে আবির্ভূত নানা প্রতীকের মাধ্যমে তৈরি হওয়া একটি সিস্টেম হলো ল্যাঙ্গুয়েজ, যার সাহায্যে একটি সমাজের মানুষজন সেই সমাজের মানুষের সাথে যোগাযোগ করতে পারে। অক্সফোর্ড অ্যাডভান্স লার্নার্স ডিকশনারিতে ল্যাঙ্গুয়েজের ডেফিনেশনে বলা আছে যে ল্যাঙ্গুয়েজ হলো সাউন্ড, ওয়ার্ড, প্যাটার্ন এসব নিয়ে গঠিত একটি সিস্টেম, যা মানুষ তাদের চিন্তা, অনুভূতিকে প্রকাশ করতে ব্যবহার করে। তো এবার আসি ভাষার উদ্ভব কেন হলো, কিভাবে হলো। তাই সেই সম্পর্কে কয়েকটি থিওরি নিয়ে আলোচনা করব আমরা। ফার্স্ট, দ্য ডিভাইন সোর্স থিওরি। নাম থেকেই বোঝা যাচ্ছে ডিভাইন অর্থাৎ দৈব, ঐশ্বরিক এমন কোনো উৎস। এই থিওরি অনুযায়ী ল্যাঙ্গুয়েজের উদ্ভব এক একটি রিলিজিয়ানে এক এক রকম, এক একটি ধর্মের দেবদেবী এই ভাষা প্রদান করেছে। প্রত্যেক সমাজে একটি করে দৈব কাহিনী আছে যা তাদের ভাষার উদ্ভবকে বর্ণনা করে। উদাহরণস্বরূপ হিন্দু ধর্মে ভাবা যায় ল্যাঙ্গুয়েজ এসেছে দেবী সরস্বতী থেকে, কিন্তু সমস্যা হলো পৃথিবীতে প্রচুর ধর্ম আছে আর প্রত্যেক ধর্মের আলাদা কাহিনী, তাই এই থিওরি পুরোপুরি মান্যতা পায় না। নেক্সট, দ্য ন্যাচারাল সাউন্ড সোর্স থিওরি। মানুষের ভাষা উদ্ভব হওয়ার পিছনে আরেকটি মত হলো ন্যাচারাল সাউন্ডের ধারণা। এই থিওরিতে বলা হয় যে ন্যাচারাল সাউন্ড থেকে মানুষের ল্যাঙ্গুয়েজের সৃষ্টি। পৃথিবীতে প্রচুর এমন সাউন্ড আছে, তাই এটাকে আরও সহজ করার জন্য এই থিওরিকে দুই ভাগে ভাগ করা হয়েছে, বাউ থিওরি অ্যান্ড ইয়ো হিভ হো থিওরি। বাউ থিওরি, এই থিওরি অনুযায়ী মানুষ ন্যাচারাল সাউন্ডকে নকল করে শব্দ তৈরি করেছে, যেমন কুকো, বাজ, হিস, বাউ ইত্যাদি শব্দ আমরা শুনছি। তো কানে শুনছি যেভাবে, সেই শব্দ মুখ দিয়ে উচ্চারণ করছিও সেভাবে, আর এভাবেই একটি শব্দ তৈরি হচ্ছে। কিন্তু এখানেও একটা সমস্যা, যে শব্দগুলোর কোনো ন্যাচারাল সাউন্ড নেই, মানুষ তবে সেই শব্দগুলো তৈরি করলো কিভাবে, যেমন আর্থ, স্টোন, হাউস এটসেট্রা। তো বোঝাই যাচ্ছে ল্যাঙ্গুয়েজ কিভাবে সৃষ্টি হলো তা বোঝা এতটাও ইজি নয়। এই থিওরির এগেইনস্টে অন্য একটি আর্গুমেন্ট এটা বলে যে সকল ভাষার মানুষ তাদের প্রত্যেকটি জিনিসের আওয়াজ শোনার ধরন, তাদেরকে নকল করার ধরন আলাদা আলাদা হয়। যেমন মুরগির ডাককে বাংলাতে আমরা বলি কক কক, হিন্দিতে কুকুরুকু, ইংলিশে কুকাডুডল ডু,
আবার যার মানে কিকিরিকি, অর্থাৎ একই জিনিসকে নানা নামে ডেকে থাকি নানা ভাষায়। সো এই থিওরিও পুরোপুরি মান্যতা পায় না। নেক্সট, ইয়ো হিভ হো থিওরি। এই থিওরিতে বলা হয়েছে কোনো মানুষ যখন ফিজিক্যাল এফর্ট দিয়ে কোনো কাজ করে আর তার ফলে যে ন্যাচারাল সাউন্ড তৈরি হয় তা থেকেই ল্যাঙ্গুয়েজের সৃষ্টি। যেমন মানুষের কষ্ট হলে কাঁদে, দৌড়ালে হাঁপায়, কোথাও আঘাত পেলে চিৎকার করে, তো সেই সমস্ত আওয়াজ থেকেই ল্যাঙ্গুয়েজের সৃষ্টি হয়েছে। কিন্তু এই থিওরিও পুরোপুরি মান্যতা পায় না, কারণ এই থিওরিতে যা যা বলা হয়েছে তা পুরো সত্যি নয়। যেহেতু অন্যান্য অনেক প্রাণী আছে যারা কষ্ট পায়, হাঁফায়, তবে তাদের কেন ল্যাঙ্গুয়েজের ডেভেলপমেন্ট হয়নি? নেক্সট, দ্য পু পু থিওরি। ইংলিশ ন্যাচারালিস্ট চার্লস ডারউইন 1871 সালে তার ডিসেন্ট অফ ম্যান নামক বইটিতে লিখেছেন যে মানুষের ভাষা মানুষের ইমোশনের এক্সপ্রেশন থেকে এসেছে, যেমন ভয়, রাগ, শান্তি, কষ্ট ইত্যাদি। উদাহরণস্বরূপ বলা যায়, কোনো কিছু অবজ্ঞা করলে আমাদের হয় নাক দিয়ে নয়তো মুখ দিয়ে বাতাস বার হয়, যা সাউন্ড পু অথবা পিস হয়। তাই ডারউইনের ক্রিটিক্সরা এই থিওরিকে পু পু থিওরির নাম দেয়। নেক্সট থিওরি হলো ডিং ডং থিওরি। ডারউইনের সমসাময়িক মুলার বলেন, এই থিওরি অনুযায়ী কোনো সাউন্ড আর তার অর্থের মধ্যে কোনো লুকানো সম্পর্ক আছে। এই পৃথিবীতে যা যা আছে হয় তাদের কোনো শব্দ আছে, নয়তো কোনো অর্থ আছে, আর মানুষেরা তাদের ল্যাঙ্গুয়েজ এই সবের সাহায্যেই বানিয়েছে। অর্থাৎ মানুষ যে আওয়াজ শোনে সেই আওয়াজকে তারা ঠিক যেভাবে শোনে সেভাবেই একটা শব্দ তৈরি করে ফেলে। যেমন বৃষ্টি পড়লে আমরা বলি টিপ টিপ বৃষ্টি পড়ছে, তো এই টিপ টিপ কোনো আওয়াজ অবশ্যই আমরা শুনেছি, আর তা থেকেই এই শব্দের সৃষ্টি। তো এই সমস্ত থিওরি থেকে আমরা এটা যেমন বুঝলাম যে কিভাবে ল্যাঙ্গুয়েজ সৃষ্টি হয়েছে, এটা জানা খুবই কমপ্লেক্স, বাট আমরা এটুকু আন্দাজ করতে পেরেছি যে ল্যাঙ্গুয়েজ কেন সৃষ্টি হয়েছে। নিজেদের ইনফরমেশান অন্যদের শেয়ার করতে ল্যাঙ্গুয়েজের প্রয়োজন হয়েছে। নিজেদের ইমোশন আর ফিলিং প্রকাশ করতে ল্যাঙ্গুয়েজের ডেভেলপমেন্ট হয়েছে। সামাজিক যোগাযোগ স্থাপনেও ল্যাঙ্গুয়েজ সাহায্য করেছে। শিল্প রচনা করার জন্য ল্যাঙ্গুয়েজের প্রয়োজন হয়েছে, যেমন পোয়েট্রি লেখা। নিজেদেরকে টেনশন থেকে রিলিফ করতেও ল্যাঙ্গুয়েজ সাহায্য করেছে। এরপর আমরা আসি হিউম্যান ল্যাঙ্গুয়েজের বৈশিষ্ট্যে। সো আমরা আগে আলোচনা করে এটা বুঝলাম যে মানুষের ভাষা কি, মানুষের ভাষার বৈশিষ্ট্য কি, তা জানতে বেস্ট উপায় হলো অন্যান্য প্রাণীদের কমিউনিকেশনের সিস্টেমের সাথে মানুষের কথা বলার সিস্টেমকে কম্পেয়ার করে তাদের মধ্যে সিমিলারিটিস কী কী আছে আর ডিফারেন্সেস কী কী আছে তা দেখা। তো মানুষের ভাষার বৈশিষ্ট্য দেখতে গেলে কয়েকটি উপায় আছে, যেমন ফার্স্ট, ইউজ অফ সাউন্ড সিগন্যালস। মানুষের ভাষার প্রধান বৈশিষ্ট্য হিসাবে সাউন্ডের ব্যবহার সুস্পষ্ট, কারণ মানুষ বেশিরভাগ ক্ষেত্রেই কমিউনিকেট করার জন্য সাউন্ডের ব্যবহার করে। কিন্তু সাউন্ডের ব্যবহারের দিক থেকে মানুষ ইউনিক নয়, কারণ মানুষ ছাড়াও অন্যান্য প্রাণীরাও এই সাউন্ডকে ব্যবহার করেই কমিউনিকেট করছে। আর মানুষ সাউন্ডের ব্যবহার না করেও সাইন ল্যাঙ্গুয়েজের সাহায্যে, ট্যাকটাইল সিম্বলের সাহায্যে, অঙ্গভঙ্গির সাহায্যে বা লিখেও মনের ভাব প্রকাশ করতে পারে, তাই এটাও ইম্পর্টেন্ট না। এই বৈশিষ্ট্য খুবই অল্প প্রভাব ফেলে মানুষের ভাষাকে প্রাণীদের ভাষা থেকে পৃথক করতে। নেক্সট, আরবিট্রারিনেস, যার মানে হলো ইচ্ছা মতন বা খেয়াল খুশি মতন চলা। অর্থাৎ আমরা যখন কোনো কিছুকে কোনো একটি নামে জেনে থাকি, সেই নাম আর ওই বস্তুটির মধ্যে কোনো কানেকশন নেই, আমরা সেই নাম দিয়েছি ওই বস্তুটিকে, তাই আমরা ওই বস্তুটিকে ওই নামেই জানি। সেই কারণেই এটা আরবিট্রারি, খেয়াল খুশি মতন একটা নাম দিয়েছি। যেমন জল, জলকে জল নাম দেওয়ার মধ্যে কিন্তু কোনো লজিক নেই। যদি থাকতো তবে ইংলিশে কেউ ওয়াটার বলতো কি? সব থেকে মজার ব্যাপার, আমাদের ভাষাতেই আমরা জলকে জলও বলছি আবার পানিও বলছি। নানা ভাষার মানুষ একটাই জিনিসকে নানা নাম দিয়ে থাকে, কিন্তু প্রাণীদের ক্ষেত্রে এই ব্যাপারটা একটু অন্যরকম।
প্রাণীদের ক্ষেত্রে যে সমস্ত ওয়ার্ড ব্যবহৃত হয় তা খুবই লিমিটেড। তারা কিন্তু প্রত্যেক ক্ষেত্রেই লিমিটেড ওয়ার্ড ইউজ করে। অনেক রিসার্চে এটা জানা গেছে যে মানুষ ছাড়া বাকি প্রাণীরা যে ওয়ার্ড ইউজ করে তার সাথে সেই বস্তুটির কানেকশন আছে, আর সেই জন্য এক একটা প্রাণীর এক একটা বস্তুর প্রতি একই রিয়াকশন। যেমন একটি বিড়াল, সে যদি রেগে যায় সে তার পিঠটাকে উঁচু করবে, রাগে গড়গড় করবে, থাবা মারার জন্য রেডি হবে। এক একটা বিড়াল রেগে গেলে কিন্তু এক এক রকম আচরণ করে না, তারা প্রত্যেকেই একই আচরণ করে। তেমন বাকি প্রাণীরাও। নেক্সট, দ্য নিড ফর লার্নিং, শেখার প্রয়োজনীয়তা। অ্যানিমেলসদের কথা বলতে গেলে ভাষা শেখার ব্যাপারটা নেই বললেই চলে। এই ব্যাপারটি তাদের মধ্যে জন্মগত, যে কোনো জিনিসের ওপর তাদের কী রিয়াকশান হবে। যেমন বি ডান্সিং, মৌমাছিরা মধুর খোঁজ পেলে বি ডান্সিং নামক এই ব্যবহারটির সাহায্যে সকলকে মধুর খোঁজ সম্পর্কে জানতে সাহায্য করে, আর এটা সারা পৃথিবীর মৌমাছিদের ক্ষেত্রে একই রকম। মানুষদের ক্ষেত্রে কিন্তু ভাষা শেখার প্রয়োজন আছে। সারা পৃথিবীতে প্রচুর ভাষার মানুষ বাস করে, প্রত্যেকটি মানুষকে সেই ভাষা শিখতে হয়, এটা তাদের জন্মগত বৈশিষ্ট্য নয়। অ্যাকর্ডিং টু চমস্কি, মানুষেরা জন্মেছে ভাষা শেখার সক্ষমতা নিয়ে, কিন্তু সেই ভাষা শিখতে পরিবেশ একটা গুরুত্বপূর্ণ অংশ নেয়। আরেকটি উদাহরণে বলা যায়, একটা ছোট্ট বাচ্চা, তাকে যদি ছোট থেকে কোনো বাঙালি পরিবেশে রাখা হয়, সে কিন্তু বাংলা ভাষাকে আয়ত্ত করবে। যদি ইংরাজি কথা তার সাথে সবসময় বলা হয়, তবে সে ইংরাজি ভাষা আয়ত্ত করবে। তার মধ্যে ভাষা শেখার সক্ষমতা আছে, বাট পরিবেশ তাকে শিখতে সাহায্য করছে। ঠিক একইভাবে যদি একটি কাকের বাচ্চাকে কোকিলের বাসায় রাখা হয়, সে কিন্তু বড় হয়ে কোকিলের ডাক শুনলেও করবে সেই কা কা। নেক্সট, ডিসপ্লেসমেন্ট। অ্যানিম্যাল ল্যাঙ্গুয়েজের সাথে হিউম্যান ল্যাঙ্গুয়েজের কম্পেয়ার করা হলে হিউম্যান ল্যাঙ্গুয়েজ ডিসপ্লেসমেন্টের দিক থেকে একেবারে ইউনিক। ডিসপ্লেসমেন্ট বলতে এমন কিছু নিয়ে কমিউনিকেট করা যা পাস্টে হয়ে গেছে বা যা ফিউচারে হবে। এই এবিলিটি অ্যানিমেলসদের মধ্যে নেই। অ্যানিমেলসরা একে অপরের সাথে কমিউনিকেট করতে পারে, কিন্তু সেটা শুধুমাত্র সেই সময় ঘটা কোনো ঘটনা নিয়ে। অতীতে ঘটে যাওয়া কোনো ঘটনাকে নিয়ে তারা কমিউনিকেট করতে এবেল নয়। অর্থাৎ আমরা যখন কমিউনিকেট করি তার মধ্যে প্রচুর ইনফরমেশন থাকে, পাস্ট, প্রেজেন্ট, ফিউচার সব নিয়ে, বাট অ্যানিমেলসরা সেটা পারে না। ক্রিয়েটিভিটি, এই ক্যারেক্টারিস্টিকও মানুষকে অ্যানিমেলসদের থেকে পৃথক করে। আমরা সবাই জানি মানুষের ক্রিয়েটিভিটি লেভেল কতটা হাই, সেটা ল্যাঙ্গুয়েজের দিক থেকেও। মানুষ যা চায় তাই নিয়েই কথা বলে। তারা মুখে নানা আওয়াজ করতে পারে বা বুঝতেও পারে এমন আওয়াজ যা তারা আগে কখনো শোনেনি। মানুষ একই পরিস্থিতিতে নানা রকম আওয়াজ করতে পারে। অপরদিকে অ্যানিম্যালস তাদের নির্দিষ্ট পরিস্থিতির জন্য নির্দিষ্ট আওয়াজ বা ভাষা ঠিক করা থাকে। যেমন ঘুঘরে পোকা 4 রকম মেসেজ ডেলিভার করতে পারে, পুরুষ ফড়িং 6 রকম। এক রিসার্চে দেখা গেছে ডলফিন, পাখি, মৌমাছি তারা নতুন কিছু বলতে অক্ষম। সো উই ক্যান সে দ্যাট ক্রিয়েটিভিটি মানুষের ভাষার বৈশিষ্ট্যকে ইউনিক করে। ডুয়ালিটি অর ডাবল আর্টিকুলেশন, মানুষরা পৃথিবীর যে কোনো জিনিসকে এক্সপ্রেস করতে পারে তাদের নিজেদের ভাষার সক্ষমতার সাহায্যে। ডুয়ালিটি অর ডাবল আর্টিকুলেশন মিনিং হলো মানুষ কয়েকটি লেটার এক জায়গায় করে একটি ওয়ার্ড বানিয়ে ফেলে, আবার সেই লেটারগুলো ওলট পালট করে আরেকটি ওয়ার্ডও বানিয়ে ফেলে। যেমন পট, এখানে 3টি লেটার আছে, পি, ও আর টি। এই 3টি লেটারকে আবার উল্টে সাজালে হবে টি, ও, পি, এরও আবার আলাদা অর্থ। অর্থাৎ মানুষরা সেম ওয়ার্ডকে রিঅ্যারেঞ্জ করে অন্য আরেকটি ওয়ার্ড বানাতে পারে। একই সাউন্ড বা একটি আর্টিকুলেশনের নানা অর্থের নানান ওয়ার্ড আমরা ক্রিয়েট করতে পারি। ওয়ার্ডের মতো একটা সেন্টেন্সেও একইভাবে ওয়ার্ডগুলিকে রিঅ্যারেঞ্জ করে অপর একটি অর্থের সেন্টেন্স বানানো যায়। এর মানে হলো ডুয়ালিটি অর ডাবল আর্টিকুলেশন, যা বাকি প্রাণীরা পারে না। নেক্সট ক্যারেক্টারিস্টিক হলো প্যাটার্নিং। প্যাটার্নিং ক্যারেক্টারিস্টিকও কিছুটা ডাবল আর্টিকুলেশনের মতনই।
এখানে যেমন আমরা জানলাম কিছু লেটার্সকে একত্রিত করে যে ওয়ার্ড তৈরি হচ্ছে, আমরা সেই নির্দিষ্ট লেটারগুলিকে ওলট পালট করেও আর একটা ওয়ার্ড তৈরি করতে পারি। বাট প্যাটার্নিং বলতে আমরা শুধুমাত্র কয়েকটি লেটারকে সাজালাম এটাই যথেষ্ট নয়, সেগুলিকে প্যাটার্ন অনুযায়ী সাজাতে হবে। যেমন পট, আমরা এর জায়গায় লিখলাম PTC, এর কি কোনো অর্থ হবে? হবে না, কারণ এভাবে লেখা অ্যালাউড নয়। সেমভাবে কয়েকটি ওয়ার্ড বসালেই সেন্টেন্স হয় না, মিনিং থাকতে হবে। বাট অ্যানিমালসদের মধ্যে এমন কোনো রুল নেই বা বলা ওয়ার্ডগুলোর কোনো মিনিং নেই। নেক্সট, স্ট্রাকচার ডিপেন্ডেন্স। মানুষ কথা বলার সময় যে ওয়ার্ড তৈরি করছে তার নির্দিষ্ট কয়েকটি লেটার বসিয়ে, বা যে সেন্টেন্স তৈরি করছে তাও নির্দিষ্ট অর্থপূর্ণ কয়েকটি ওয়ার্ড বসিয়ে, এটাই হলো সেন্টেন্সটির স্ট্রাকচার। তো এভাবে আমরা একই অর্থের নানা রকম সেন্টেন্সের স্ট্রাকচার তৈরি করতে পারি। যেমন, দ্য বয় ইজ মাই ব্রাদার, হি হ্যাজ ব্রাউন হেয়ার, অর্থাৎ এই ছেলেটি আমার ভাই, এর বাদামি চুল আছে। এই সেন্টেন্সটিকে আমরা আবার এভাবেও বলতে পারি যে দ্য বয় হু হ্যাজ ব্রাউন হেয়ার ইজ মাই ব্রাদার। একই অর্থ, বাট স্ট্রাকচার আলাদা। এটাই মানুষের ভাষার বৈশিষ্ট্য, যা অন্য অ্যানিমালসরা পারে না। আমরা এই ভিডিওটিতে দেখলাম হিউম্যান ল্যাঙ্গুয়েজের নেচার কি, কিভাবে আর কেন এই ল্যাঙ্গুয়েজের সৃষ্টি, আর তারপর আমরা দেখলাম হিউম্যান ল্যাঙ্গুয়েজের বৈশিষ্ট্য। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবে, বন্ধুদের সঙ্গে শেয়ার করবে, অ্যান্ড ডোন্ট ফরগেট টু সাবস্ক্রাইব মাই চ্যানেল। থ্যাংক ইউ।